আজকে আলোচনা করব থার্ড হার্ট সাউন্ড সম্বন্ধে। ওকে, তাহলে জানবো যে থার্ড হার্ট সাউন্ড কখন পাওয়া যায়। তাহলে এই ইমেজটা যদি আমি দেখি, এই পিরিয়ড থেকে এই পিরিয়ড ইন্ডিকেট করছে আমার ভেন্ট্রিকুলার সিস্টোল, এবং এখান থেকে এটা ইন্ডিকেট করছে আমার ভেন্ট্রিকুলার ডায়াস্টোল। এবং এই ভেন্ট্রিকুলার সিস্টোল এবং ডায়াস্টোলের কোন পিরিয়ডে S1 এবং S2 হার্ট সাউন্ড ডেভেলপ করে আমরা জেনেছিলাম যে আইসোভলিউমেট্রিক কন্ট্রাকশন ফেজে কি হচ্ছে S1 হার্ট সাউন্ড ডেভেলপ করে, জাস্ট ঠিক আগেরটাতে। তার মানে যে সিস্টোলের ঠিক প্রথমটাতে কি হচ্ছে আমার S1 হার্ট সাউন্ডটা ডেভেলপ হচ্ছে বা S1 হার্ট সাউন্ডটা আমি পাবো। তারপর কি হবে, সিস্টোল হবে, ব্লাডটা ইজেক্টেড হয়ে গেল। এবং তারপরে যেটা হয়, যখন আইসোভলিউমেট্রিক রিল্যাক্সেশন ফেজে জাস্ট প্রথমটাতে কি হচ্ছে, ভালভটা আবার ক্লোজ হয়ে যায়। ওকে, এখানে অ্যাওটিক এবং পালমোনারি ভালভ ক্লোজ হয়ে যাওয়ার জন্য আমি S2 হার্ট সাউন্ড পাই, এবং তারপরে কি আমার ডায়াস্টলটা শুরু হয়। ওকে, তাহলে এই পিরিয়ডে পাচ্ছি আমি S1 হার্ট সাউন্ড, এবং এইখানে আমি পাচ্ছি আমার S2 হার্ট সাউন্ড। এখন তাহলে প্রশ্ন হচ্ছে থার্ড হার্ট সাউন্ডটা আমরা কখন পাই। থার্ড হার্ট সাউন্ডটা কখন পাই সেটা হচ্ছে আর্লি ডায়াস্টল। আর্লি ডায়াস্টল মানে কোন ফেজে, এটা এই চারটে ফেজ কি ছিল, ডায়াস্টলের ফেজ ছিল। আর্লি ডায়াস্টল মানে হচ্ছে আইসোভলিউমেট্রিক রিল্যাক্সেশনের পরের যে ফেজটা, মানে ফার্স্ট র্যাপিড ফিলিং, এই ফেজটাতে আমি পাবো। তাহলে এখানে যদি এটাকে আমি চার ভাগে ভাগ করে নিই, তাহলে এইখানের এই পিরিয়ড থেকে এই পিরিয়ড হচ্ছে আইসোভলিউমেট্রিক রিল্যাক্সেশন, এবং এইখানে হচ্ছে আমার ফার্স্ট র্যাপিড ফিলিং। অর্থাৎ এই ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজটাতে আমরা কি পাবো, যে হার্ট সাউন্ডটা পাবো সেটাকে বলছি আমি S3 হার্ট সাউন্ড। ওকে, তাহলে প্রশ্ন হচ্ছে ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে হার্ট সাউন্ডটা কেন পাবো। কারণ ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে কি হয়, এখানে যেহেতু ভালভগুলো তখনও ক্লোজ ছিল, মিডটাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ, কিন্তু ভেনাস রিটার্ন এখানে বেড়ে, ভেনাস রিটার্নের জন্য কি এখানে যে অ্যাট্রিয়ামগুলো ছিল তার মধ্যে ব্লাডের অ্যামাউন্টটা অনেকটা পরিমাণ ছিল। যখনই ভালভ দুটো ওপেন হয়ে গেল, তখন এই হিউজ অ্যামাউন্ট অফ ব্লাড সাডেনলি কোথায় চলে আসে, আমার বোথ লেফট ভেন্ট্রিকেল এবং রাইট ভেন্ট্রিকেলে চলে আসে। এবং ওই সাডেন অ্যামাউন্ট অফ ব্লাড আসার জন্য বা ফার্স্ট র্যাপিড ফিলিংটা হওয়ার জন্য কি হচ্ছে, এখানে কি ভেন্ট্রিকেলের কি হচ্ছে, একটা এক্সটেনশন হচ্ছে, অলরেডি ডায়াস্টল হচ্ছে, ভেন্ট্রিকেল এক্সটেনশন হচ্ছে, এবং তারপরে হিউজ অ্যামাউন্ট অফ ব্লাড এসেছে। অর্থাৎ দুটো একসাথে যখন হয়, ভেন্ট্রিকেলের এক্সটেনশনটা সাডেন হয়ে যায়। এবং সাডেন এক্সটেনশন হওয়ার জন্য এখানে কি থাকে আমরা জানি, এখানে কডা টেন্ডেনি থাকে। এই কডা টেন্ডেনিতে কি হচ্ছে, সাডেন একটা টেনশন জেনারেট হচ্ছে, এবং টেনশন জেনারেট হলে মানে কি, ওই গিটারের সেই কর্ডগুলো দেখেছো, হঠাৎ করে টেনশন জেনারেট হলে কি হচ্ছে, সেখানে একটা ভাইব্রেশন তৈরি হয়, এবং ভাইব্রেশন হওয়ার জন্য একটা সাউন্ড পাবো। এই সাউন্ডটাকে বলা হচ্ছে S3 হার্ট সাউন্ড। তাহলে কোন ফেজে পেলাম সেটা আমরা জানলাম। ওকে, তাহলে ক্যারেক্টার কি, এই সাউন্ডটা কি S1 বা S2 হার্ট সাউন্ডের মতো ইন্টেন্সিটি কি হাই থাকে, না, এটার ক্ষেত্রে কিন্তু ইন্টেন্সিটিটা লো থাকে এবং ফ্রিকোয়েন্সিটাও লো থাকে। ওকে, তাহলে এই হার্ট সাউন্ড আমরা কি দিয়ে শুনবো, আগের S1 বা S2 হার্ট সাউন্ড আমরা কি দিয়ে শুনেছিলাম, স্টেথোস্কোপের ডায়াফ্রাম দিয়ে শুনেছিলাম। বাট S3 হার্ট সাউন্ডটা কিন্তু বেল অফ দ্য স্টেথোস্কোপ দিয়ে আমরা শুনবো। এটা প্র্যাকটিক্যাল অবশ্যই প্রশ্ন করা হয়, এবং প্রশ্ন করা হচ্ছে এই হার্ট সাউন্ডটা কোথায় শুনবো। ওকে, অ্যাওটিক রিজিয়নে নাকি পালমোনারি রিজিয়নে নাকি S3 হার্ট সাউন্ডের রিজিয়ন কি রয়েছে, S3 হার্ট সাউন্ডটা শোনা হয় এপেক্সে। ওকে, তাহলে এই অবধি আমরা জানলাম। এরপর হচ্ছে তাহলে ফিজিওলজিক্যাল S3। তাহলে S3 কি সবার ক্ষেত্রে পাওয়া যাবে? হ্যাঁ, ফিজিওলজিক্যাল S3 পাওয়া মানেই যে সেটা অ্যাবনর্মাল বা প্যাথোলজিক্যাল তা কিন্তু নয়। ফিজিওলজিক্যালি কিন্তু S3 পাওয়া যায়। কোথায় পাওয়া যায়, চিলড্রেনদের ক্ষেত্রে বা ইয়াং অ্যাডাল্টদের ক্ষেত্রে লেস দেন 40 ইয়ার্স, এবং প্রেগনেন্সি বা অ্যাথলেটিক্স এদের ক্ষেত্রে কিন্তু আমি S3 হার্ট সাউন্ড পাবো, অ্যান্ড দ্যাট ইজ নর্মাল। তাহলে এই যে কজগুলো বললাম, এই কজগুলোর মেন কারণ হচ্ছে বেসিক্যালি এখানে কি হয়, হাইপার কাইনেটিক সার্কুলেশন হয়। অর্থাৎ হাইপার কাইনেটিক সার্কুলেশন যদি হয়, সেই কজগুলোতে আমরা কি পাবো, S3 হার্ট সাউন্ড পাবো, এবং এটাকে বলা যায় ফিজিওলজিক্যাল S3। এই কনসেপ্টটা জানলে তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে প্যাথোলজিক্যাল S3ও তো হয়। প্যাথোলজিক্যাল S3 হচ্ছে তাহলে নর্মাল কন্ডিশন, এমন করে অ্যাবনর্মাল কন্ডিশন যেখানে হচ্ছে হাইপার কাইনেটিক সার্কুলেশনটা দেখা যায়, সেটা হচ্ছে কি থাইরোটক্সিকোসিস। এটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। আর যে কজগুলো আমি বলবো সেই বেসিকটা জেনে রাখো। বেসিক হচ্ছে যেসব কন্ডিশনগুলোতে এন্ড ডায়াস্টলিক ভলিউমটা বেশি থাকে। এন্ড ডায়াস্টলিক ভলিউম বেশি আছে মানে কি, এখানে ব্লাডের ভলিউমটা বেশি আছে অ্যাট দ্য এন্ড অফ ডায়াস্টল। ওকে, তাহলে এন্ড ডায়াস্টলিক ভলিউম যদি বেশি থাকে, তাহলে কি ভেন্ট্রিকেল অলরেডি স্ট্রেসড কন্ডিশনে রয়েছে। তাহলে ভেন্ট্রিকেল যেখানে অলরেডি স্ট্রেসড কন্ডিশনে রয়েছে, সেখানে যখন আমার র্যাপিড ফিলিং হচ্ছে, সেখানে কি কর্ডা টেন্ডেনি অলরেডি একটা টেনশন সেখানে ডেভেলপ করেছিল, এবং র্যাপিড ফিলিং এর জন্য এই ফেজে যখন র্যাপিড ফিলিং হচ্ছে, তখন কর্ডা টেন্ডেনি আরো টেনশন হয়ে যাচ্ছে, কর্ডা টেন্ডেনির উপর মোট একটা টেনশন ক্রিয়েট হচ্ছে। তার মানে আমি কি পাবো, আমি S3 হার্ট সাউন্ড পাবো। সেটা তাহলে কোন ক্ষেত্রে হতে পারে, লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। মোস্ট কমন কজ, অবশ্যই এটা তোমাকে মনে রাখতে হবে, একটাই যদি কজ বলা হয় সেটা তোমাকে বলতে হবে লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর। তাহলে লেফট ভেন্ট্রিকেল যখন ফেলিওর হচ্ছে, তার মানে কি লেফট ভেন্ট্রিকুলার ইন্ডাস্ট্রিয়াল ভলিউমটা হাই থাকে। হাই থাকার জন্য কি হচ্ছে, এটা কর্ডা টেন্ডেনিগুলো অলরেডি একটা টেনশন জেনারেটেড হয়ে থাকে, এবং তারপরে যদি আবার
আমার ফার্স্ট র্যাপিড ফিলিংয়ে অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকুলারে ব্লাড আছে, সেই টেনশনটা বেড়ে যায় এবং কি পাবো আমি S3 হার্ট সাউন্ডটা পাবো। ফেজটা আমার একই থাকছে। ওকে, আর কোন কন্ডিশন হতে পারে? হতে পারে অ্যাওর্টিক ভালভ রিগার্জিটেশন, অর্থাৎ এই যে অ্যাওর্টিক ভালভ রয়েছে, এই অ্যাওর্টিক ভালভে যদি রিগার্জিটেশন হয়, অর্থাৎ ভেন্ট্রিকুলার সিস্টোলে ব্লাড বেরিয়ে যাচ্ছে ঠিক কথা, কিন্তু আবার ডায়াস্টোলের সময় ব্লাডটা ব্যাক করে, তাহলে ব্লাডটা যদি ব্যাক করে তাহলে এখানে আলটিমেট ব্লাডটা এখানে আসবে, তার মানে কি এন্ডাস্ট্রিয়াল ভলিউম বেশি থাকবে, এবং সেটা বেশি থাকার জন্য কি আমার টেনশন জেনারেটেড হবে বেশি, এবং তার ফলে আমি S3 হার্ট সাউন্ড পাবো। এরপরে ধরলাম মিট্রাল ভালভে যদি রিগার্জিটেশন হয়, অর্থাৎ সিস্টোলের সময় এপাশেও ব্লাড যাচ্ছে এপাশেও ব্লাড যাচ্ছে, তাহলে এপাশে যদি ব্লাড যায় এরপর যখন ডায়াস্টোল হবে কি হবে, বেশি অ্যামাউন্ট অফ ব্লাড এখানে আসবে, তাহলে ব্লাড অ্যামাউন্ট যদি বেশি আসে তাহলে কর্ডা টেন্ডিনিতে যে টেনশনটা জেনারেটেড হবে সেটা বেশি হবে, তার মানে কি আমি একটা S3 হার্ট সাউন্ড পাবো। তাহলে এই কজগুলো তুমি কনসেপ্টটা যদি জানো, কজগুলো অবশ্যই মনে রাখতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা তো আমি আলোচনা করি লেফট ভেন্ট্রিকল, তাহলে রাইট ভেন্ট্রিকল একই কন্ডিশন হতে পারে, তার মানে রাইট ভেন্ট্রিকলের তাহলে কি হতে পারে, যদি রাইট ভেন্ট্রিকলের ফেলিওর হয়, অর্থাৎ রাইট ভেন্ট্রিকলের ফেলিওর হয়েছে, আমি কি পাবো S3 হার্ট সাউন্ড পাবো। এই কনসেপ্টটাও জানলাম। এখানে কি রয়েছে আমার ট্রাইকাসপিড ভালভ রয়েছে, তাহলে ট্রাইকাসপিড ভালভে যদি রিগার্জিটেশন হয় একই কন্ডিশন, ট্রাইকাসপিড ভালভে রিগার্জিটেশন হচ্ছে, সিস্টোল হচ্ছে, সিস্টোল ব্লাড এই পাশে চলে যাচ্ছে, যখন ডায়াস্টোল হচ্ছে এই হিউজ অ্যামাউন্ট অফ ব্লাড এখানে আসছে, পরে টেন্ডিনিতে টেনশন জেনারেটেড হচ্ছে, এবং তার জন্য কি হবে আমি S3 হার্ট সাউন্ড পাবো। ওকে, তাহলে রাইট সাইডের কজগুলো জানলাম এবং লেফট সাইডের কজগুলো জানলাম, তুমি বেসিকটা জানলে এটা তুমি অবশ্যই মনে রাখতে পারবে। তাহলে থার্ড হার্ট সাউন্ডের কনসেপ্টটা আমি জেনে নিলাম। ওকে, জাস্ট এইটুকুই জানতেই। সো প্র্যাকটিক্যালের দিক দিয়ে এটা কোথায় দেখা হয় এবং স্টেথোস্কোপের কোন পার্টটা ইউজ করে এটা তোমাকে অবশ্যই জানতে হবে, এবং তার সাথে কজগুলো। তাহলে S3 হার্ট সাউন্ডটা আমরা জেনে নিলাম।